এইরকম বৃষ্টির ওয়েদারে তোমরাও যদি স্কুলে বা অফিসে না গিয়ে বাড়িতে বসে ডুব দিতে চাও, তাহলে এই দুটো স্পোকেন ইংলিশ সেন্টেন্স তোমাকে অবশ্যই হেল্প করবে। ইউ ক্যান সি, বৃষ্টি হচ্ছে, আমরা স্কুল বা অফিস যদি না যেতে চাই বৃষ্টির ওয়েদার, আমরা কি বলি? বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে এটা কি করে ট্রান্সলেট করব? বৃষ্টি ইংরেজি কি? রেন। তাই এবার হচ্ছে মানে কন্টিনিউয়াস। তোমরা জানো যে কন্টিনিউয়াস যখনই আমরা করব তখনই আমাকে একটা আইএনজি যোগ করতে হবে, তাহলে রেনের সঙ্গে আইএনজি হয়ে গেল রেইনিং। এবার এই ধরনের সেন্টেন্স আমরা, যে বৃষ্টি হচ্ছে, তো এই ধরনের সেন্টেন্স আমরা স্টার্ট করি ইট দিয়ে। তাহলে কি বলতে হবে? বৃষ্টি হচ্ছে, যে ইট ইজ রেইনিং। এমন নয় যে রেন ইজ হ্যাপেনিং, বৃষ্টি হচ্ছে এটা বলবে না, তোমাকে বলতে হবে ইট ইজ রেইনিং। এবার লোকেশান বোঝানোর জন্য যে কোন জায়গায় হচ্ছে আমাকে জায়গাটা মেনশন করতে হবে। তো এখানে বলতে গেলে হিয়ার, তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কি? ইট ইজ রেইনিং হিয়ার। আমি আসতে পারবো না বা আমি আসছি না, এখানেও কন্টিনিউয়াস আছে। তো আসা ইংরেজি কাম, কন্টিনিউয়াস হয়ে যাবে কামিং। তাহলে আমি আসছি না, তাহলে নট কামিং। আই অ্যাম নট কামিং, কারণ ইট ইজ রেইনিং হিয়ার। এই সেন্টেন্সটা অবশ্যই তোমরা কাজে লাগাও। এবার তুমি এখান থেকে আর একটা জিনিসও করতে পারো, এখানে এর সঙ্গে অ্যাড করতে পারো যে খুব জোরে বৃষ্টি হচ্ছে। খুব জোরে বলতে হেভি পরিমাণে আমরা বলি, হেভি শব্দটা তো আমরা বাংলা শব্দের সঙ্গেও ইউজ করে থাকি, বাংলা কথার সঙ্গেও। তাহলে এখানে খুব জোরে বৃষ্টি হচ্ছে, তাহলে কি বলবো? ইট ইজ রেইনিং হিয়ার হেভিলি। হেভিলি মানে খুব জোরে। আই অ্যাম নট কামিং। ওকে, তোমরাও আমার মতো এনজয় করো, বাড়িতে বসে অফিস করতে হবে না, স্কুল যেতে হবে না, শুধু এই এক্সকিউজটা বলে দাও যে ইট ইজ রেইনিং হিয়ার হেভিলি, আই অ্যাম নট কামিং। সো বাই অ্যান্ড গুড মর্নিং।